এবার বাড়ি থেকে বৃদ্ধাশ্রমকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবে সীতারা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফির জন্য নাটকের 927তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সোনিয়াকে দেখা যাবে। সোনিয়া ওখানে সাগর এবং তুতুলকে দেখে তাদের সাথে পরিচিত হবে এবং এক পর্যায়ে সাগরকে জিজ্ঞাসা করবে তার কোন কবি পছন্দ। তখন সাগর বলবে আমার ছোটবেলা থেকে কাজী নজরুল ইসলামকে অনেক পছন্দ। তখন সোনিয়া বলবে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তার একটা কবিতা শোনাও। তখন সাগরকে দেখা যাবে সে কাজী নজরুল ইসলামের চল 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 কবিতাটি পড়ে শোনাবে এবং এক পর্যায়ে তুতুলকে জিজ্ঞেস করবে তার কোন কবি পছন্দ। এবং এই কথা শুনে তুতুল বলবে আমার ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ ঠাকুরকে পছন্দ, কারণ আমি ছোটোবেলা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রত্যেকটা কবিতাকেই অনেক ভালোবাসি, অনেক এনজয় করি। এবং তারা যখন এই ধরনের কথা বলতে থাকবে তখন উপর থেকে বৃদ্ধাশ্রমের যে লোকগুলো রয়েছে তাদের ব্যাগগুলো ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলে দিবে সীতারা, এবং বৃদ্ধাশ্রমের যে মহিলাগুলো রয়েছে তাদেরকেও নিচে নামিয়ে আনবে। এবং সেই মহিলাগুলো বলবে দয়া করে আমাদেরকে এখান থেকে বের করে দিবেন না, আমাদেরকে যদি এখান থেকে বের করে দেন তাহলে আমরা কোথায় যাব বলুন। এবং এই ধরনের যখন কথাবার্তা চলতে থাকবে তখন এইসব কথা তুতুল, সোনিয়া এবং ওখানে যে সাগর রয়েছে সবার সামনেই ঘটবে। এবং এক পর্যায়ে তুতুল বলবে আপনি যে কাজটা করছেন কাজটি পুরো অন্যায়, এখানে মণি নেই, মণি বাসায় আসুক এবং যে রুনা ম্যাম রয়েছে সেও বাসায় আসুক, তারপর আপনি ওদেরকে বের করে দেন। আপনি তো বাড়ির কোনো মালিক না, তাহলে আপনি কেন ওদেরকে এখন বের করে দিচ্ছেন? আর এই কথা শুনে সীতারা বলবে তুমি একদম আমার মুখে মুখে কথা বলবে না, তুমি এই বাড়িরকে যে তোমার কথা শুনতে হবে। আর এইসব কথা নিয়ে তুতুল এবং সীতারার মধ্যে বিশাল এক তর্কাতর্কির সৃষ্টি হবে আগামী পর্বে। আর অন্যদিকে আয়ানকে দেখা যাবে সে সাগরের সাথে ঝগড়া করে একটু দেরি করেই আদালতে ঢুকবে। আর এটি দেখে রুনা রেগে যাবে। রুনা বলবে এখন তোমার আসার সময় হলো, দেখেছো কয়টা বাজে, এত দেরি হলো কেন? তখন আয়ান বলবে আসলে মামুনি একটা কাজের জন্য আমার একটু দেরি হয়ে গেছে। তখন আয়নের মা বলবে না, একটা কাজের জন্য না, তুমি তোমার বাবার মতোই হয়েছো, তোমাদের টাইম জ্ঞান বলতে কোনো চিন্তাভাবনাই নেই, তোমরা সব সময় সব জায়গায় লেট করে আসো। এইসব বলে আয়নকে অনেক বকাবকি করতে দেখা যাবে রুনা ম্যামকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফির জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।